হ্যালো বন্ধুরা, রাস্তাঘাট নির্মাণের মেশিনের ভিডিওটিতে আপনাদের আবার স্বাগতম। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং, কেননা আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে কিছু মেশিন দেখাবো যেগুলো রাস্তাঘাট নির্মাণের কাজগুলোকে একদম সহজ করে দিয়েছে। ভিডিও শুরুর আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও আপডেট পেতে পারেন। তবে চলুন শুরু করি। বন্ধুরা, আজকের তালিকার প্রথমে রয়েছে ইট তৈরি করার মেশিন। এই মেশিনটি ইট তৈরি করার মেশিনের ভিতর সবচেয়ে আধুনিক মেশিন। ইট তৈরি করার জন্য প্রথমে এই মেশিনের ভিতরে মাটি ও অন্যান্য উপাদানগুলোকে মিক্স করা হয়। মিক্স করা হয়ে গেলে উপাদানগুলো প্রেস মেশিনে চলে আসে, যে মেশিন মাটির দলা চাকার সাথে যুক্ত ফ্রেমে চাপ দেয়, যার ফলে অনবরত ইট বাইরে বের হয়ে আসে। এই আধুনিক মেশিন প্রতি মিনিটে প্রায় 300 ইট বানাতে পারে। বন্ধুরা, তালিকার দ্বিতীয় নাম্বার রয়েছে লিভ ভ্যাকুয়াম মেশিন। এই আধুনিক মেশিনটি মূলত রাস্তা থেকে গাছের পাতা ও অন্যান্য আবর্জনা পরিষ্কার করার জন্য ডিজাইন করা হয়েছে। এই মেশিনটি ভ্যাকুয়াম ক্লিনারের মতো কাজ করে, যার সামনের দিকে একটি শক্তিশালী পাইপ লাগানো আছে, যেটি তার শক্তিশালী ভ্যাকুয়াম পাম্পের সাহায্যে ময়লা ও গাছের পাতাকে একটি ডাস্টবিনে জমা করে। এই মেশিনটি যে কত শক্তিশালী এর কাজ দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন। মেশিনটি বিভিন্ন পরিষ্কারের কাজে খুব সহজে ব্যবহার করা যায়। বন্ধুরা, আজকের তালিকার তৃতীয় নাম্বার রয়েছে ওয়াকিং এক্সক্যাভেটর। এই এক্সক্যাভেটরটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে অদ্ভুত এবং শক্তিশালী এক্সক্যাভেটর। এই এক্সক্যাভেটরটি এমন কোনো জায়গা নেই যেখানে কাজ না করতে পারে। এর ডিজাইন সাধারণ এক্সক্যাভেটর থেকে একদম আলাদা। এর পাগুলোকে মাকড়সার পায়ের মতো ডিজাইন করা হয়েছে, যার ফলে এটি যে কোনো জায়গায় কাজ করতে পারে। এর সাথে শক্তিশালী হাইড্রোলিক সিস্টেম লাগানো আছে, যার কারণে যে কোনো ধরনের শক্তিশালী কাজ খুব সহজে করতে পারে। বন্ধুরা, আজকের তালিকার চতুর্থ নাম্বার রয়েছে বিটুমিন স্প্রেয়ার। এই মেশিনটি রাস্তা তৈরির কাজকে অনেক সহজ করে দিয়েছে। রাস্তা তৈরিতে সমানভাবে এবং সমান উপাদানে বিটুমিন স্প্রে করা খুব চ্যালেঞ্জিং একটি কাজ, কিন্তু এই মেশিনটি দিয়ে সেই কাজকে খুব সহজে করা যায়। মেশিনটি তার অনেকগুলো স্প্রেয়ার দ্বারা কয়েক মিনিটে বিটুমিনকে সমানভাবে স্প্রে করে দিতে পারে, যা করতে কয়েকজন শ্রমিকের অনেক সময় লেগে যেত। বন্ধুরা, আজকের তালিকার 5 নাম্বার রয়েছে রোড সাইড মিলিং মেশিন। এই মেশিনটি মূলত রাস্তার পাশের ঘাস তুলে ফেলার জন্য ব্যবহার করা হয়। মেশিনটি মাটির স্তর সহ ঘাস তুলে ফেলে, যার ফলে রাস্তার দুই পাশের অনেকটা জায়গা বের হয়ে যায়। মেশিনটি ঘাসগুলোকে এমনভাবে কার্পেটের মতো তুলে ফেলে যাতে সেখানে নতুন করে ঘাস না জন্মাতে পারে। বন্ধুরা, আজকের তালিকার সর্বশেষ অবস্থান রয়েছে কন্ট্যুর 700। এটি মূলত একটি রাস্তা রং করা মেশিন। এই মেশিনটি রাস্তার বিভিন্ন ধরনের নির্দেশক রং করার জন্য ব্যবহার করা হয়। মেশিনটি ব্যবহার খুব সহজ। এর ভিতরে রং লোড করে রাস্তা দিয়ে চালিয়ে যে জায়গাটায় রং করতে হবে সেখানে গিয়ে বাটন প্রেস করলেই মেশিনটি সে জায়গাটায় সঠিক পরিমাণে রং করে দেয়। যদিও আমাদের দেশে এই ধরনের মেশিন দ্বারা রাস্তায় রং করা হয় না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এর ভিতরে কোন মেশিনটি আপনার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।